subscribe to my channel, and also press this bell. বার করো হোয়াইট কি দাম আছে পেয়ার জামা হ্যাঁ 600 খুলবো দেখি পুরোনো বাড়ি যেটা ছিল পুরোনো বাড়ি ছিল দোকান ছিল সব তুলে দিয়েছে ভেঙে দিয়েছে সব দিয়ে মন্দিরের গেট করে দিয়েছে একটা হনুমান মন্দির গেট একটা রাম মন্দিরের গেট এইসব এইবারে ওদের 1 লাখ টাকা করে দিয়েছে এইবারে নতুন দোকান যারা কিনে যাচ্ছে 25 লাখ পুরোনো দোকানদার Hey there. Subscribe to my channel
And also press this bell.